এই দেখ মিঠুর কিন্তু সেদিকে আজ খুব আনন্দ, ওর ফাঁকা ঘরে ভালো করে উঠতে পারছি নাকি মিঠু। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠু সোনা খুব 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 ভালো আছি। আর বিট্টু সোনা কোথায় আছে জানি না। আর এখন বাজে সকাল 9টার সময় আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে অনেকটাই রান্না সেরে ফেলেছি। আর তারপর তোমাদের কাছে এলাম। তো চলো তোমাদের দেখে দিচ্ছি কী কী রান্না আমার এখন পর্যন্ত কমপ্লিট হয়ে আছে। এই যে ভাত একটু হয়ে গেছে, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ডিম সেদ্ধ আর ডিম রান্না করতো তার। আর এই যে মিঠু সোনা আমার এখানে বসে আছে। আর জানি না বিট্টু সোনা আমার কোথায় আছে। বিট্টু সোনা তুমিও যেখানে থাকো খুব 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 ভালো থাকো। তো চলো, আর প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করো। অনেক বন্ধু আছে তোমরা লাইক দিতে ভুলে যাচ্ছ, তো প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করো। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে মিঠু সোনা কিছু তুমি বলবে দেখো। আর দেখ মিঠু সোনা তোমাদেরকে তাকাচ্ছি কীভাবে। কী রে মিঠু কী করছিস? আর এই যে রান্নাঘরে আমার ফ্রিজ একেবারে মুড়ে দেওয়া আছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরে সব কিছু, রান্নাঘরে টিভি দেখতে পাবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ রাখার ভেতরে কোথাও জায়গা নেই, খুব ময়লা, তো তার জন্য এখানে রাখা আছে। কিছু বলবি সোনা? কি রে মিঠকু? এই মিঠকু। আর মিঠু আমার রান্না দেখতে খুব তার ভালো লাগে। এখানে বসে বসে মিঠু এখন আমার রান্না দেখবে। তো চলো রান্নাগুলো আমি একটু সেরে নিই, তারপর তোমাদের কাছে আবারও ফিরে আসছি। আর চলো তোমাদের দেখে দিচ্ছি আমি আজকে কী কী রান্না করছি। আর এই যে বেগুন, এটাকে বলে বেগুন ছিটকি। আর এইভাবে বেগুন রান্না করছি, বেগুন ছিটকি। আর এখানে ডিম রান্না করছি। আর ফুল চাটনি আমার হয়ে গেছে, তোমাদের একটু আগে বলতে ভুলে গেলাম। এই যে দেখো, এটা আরেকটু আমি ফুটিয়ে নেব। আর ভাতও আমার 1 ফুট এই যে হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো মিঠুর জায়গা। এই সোনা, হ্যাঁ বলো মাম্মি। তুমি এতক্ষণ মাম্মি মাম্মি বলছিলে না? বলো মাম্মি। মোবাইল দেখলে কিন্তু বলতে চাই না কিছু। বলো মাম্মি, মাম্মি বলো তো বাবু। মাম্মি, মাম্মি, মাম্মি বলো। ও বাবালি আমার সোনাটা লে। হ্যাঁ আমার সোনা, আমার মাম্মি। মাম্মি বলো, বলো মিঠু বেটি, মিঠু বেটি, মিঠু বেটি। এখন আমি রান্না করতে করতে ও উড়ে এসে চলে এসেছিল ওই আয়নার করে। এই দেখো, তারপর মিঠু অনেকক্ষণ ধরে মিঠু বেটি, মিঠু বেটি, মিঠু বেটি বলে বলে আমাকে ডাকছিল। মাম্মি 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 বলবে, আর তারপরে বলবে ও মিঠু বেটি, মিঠু বেটি। এই জন্য বলে আমি যেন ওর মিঠু বেটিটা শুনি, এই জন্য মাম্মি মাম্মি বলে। আমাকে মাম্মি মাম্মি করে ডাকে, ওর মা বলেও কিন্তু ডাকে। হ্যাঁ দেখো, বাবু ভালোবাসো তো সোনা, বাবু ভালোবাসো। দেখো বাবু, মিঠু সোনা দাঁড়া, ভালোবাসো। এই মিঠু আমার ভালোবাসো তো সোনা, ভালোবাসো বাবু। মিঠু রে সোনা, এই সোনা, সোনাটা আমার ভালোবাসবে। সোনা সোনা, চলো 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 বাবলি, চলো চলো রান্না দেখি, চলো আমরা। হ্যাঁ আমরা রান্নাটা দেখি কি হচ্ছে। হ্যাঁ চলো চলো চলো, লাইট একটু জ্বালে। চলো আও মিঠু। কি রে মিঠকু, কি করবি? লাইট জ্বলে গেছে।
ও মা, লাইট জ্বলে গেছে গো। এই যে দেখো মিটকু, হ্যাঁ মিটকু মিটকু মিটকু। না, এরকম ঘরের অবস্থা দেখে মিঠুর মনে খুব আনন্দ। কিরে মিঠু, অনেকবার দেখলাম উঠছিল, তখন তোমাদের ভাবলাম হয়তো একটু দেখায়। দেখো খুব আনন্দ নাকি মিঠু? ও মিটকু, এই মিটকু, এই দেখো মিঠু, আও মিঠু, আয় আয় সোনা। এই দেখো হাতের মধ্যে আমার উঠে গেছে, দেখবে? এই দেখো, হ্যাঁ দেখো দেখো, আও মিঠু, যাও তো মিঠু, যাও তো মিঠু, হ্যাঁ যাও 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 যাও, দেখো এই সোনাটা, হ্যাঁ আবার উঠবে, হ্যাঁ উড়ার জন্য, হ্যাঁ চলো চলো চলো, এই তো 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 এই তো, চলো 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 চলো, আও মিঠু, আও মিঠু, আয় আয় সোনা, মিঠু সোনা, আয় রে, আয় মিঠু, আয় মিঠু, আয় মিঠু, আয় মিঠু, আয় মিঠু, মিঠু মিঠু, আয় সোনা, আয় সোনা, মিটকু। এই দেখো এই রুমের কি অবস্থা, এই দেওয়ালগুলো কেটে কেটে, এই যে আমার ছেলের বেডরুম, মিটকু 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 মিটকু। হ্যাঁ মিঠু, মিঠু ঘুমাবিস কোথায় আজকে রে? এই মিটকু, কি করে পরিষ্কার করবো মিঠু এগুলো? চল পরিষ্কার করবো, হ্যাঁ চলো। মিঠুই আমার একমাত্র সঙ্গী, সেই সোনাটা, সোনাটা ছাড়া আমার কেউ সঙ্গী নয়। হ্যাঁ বাবু, সোনা সোনা, ঝুলবে ঝুলবে, সোনা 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 সোনাটা, হ্যাঁ সোনাটা। তো এই যে কালকে বারান্দার মধ্যে কাজ শুরু হবে। আর এই দেখো মিঠু কি করেছে, এই দেখো সব তারগুলোকে কেটে কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ? সব তারগুলো কেটে কেটে দিয়েছে, এই দেখো এখানেরও কিন্তু সব ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ দেখো তাহলে কাটে দিয়েছে না, মিঠু কাটিছে না? হ্যাঁ দেখো মিঠু এসে বসে গেছে। এখানেও যে আছে দেখো, তোমাদের জন্য করে দেখাচ্ছি, এই দেখো এইগুলোও কিন্তু সব কেটে দিয়েছে। আর এগুলোকে এক একটা করে করে খুলে, এগুলো কিন্তু এগুলো দেওয়া ছিল, দাঁড়াও করে করে খুলে মিঠকু সোনাটা আমার সব খুলে দিয়েছে। হ্যাঁ তো এই দেখো মোটামুটি ঘরগুলো পরিষ্কার করতে পেরেছি, খুব বেশি করিনি, পারিনি। আর এই যে মিঠু সোনা আমার এখানে আছে, মিঠু সোনাকে এই খাবারগুলো দিয়ে দিচ্ছি। মিঠু লে, ও আজকে ঘরে ঢুকতে চাইছে না, তো এখানে দিয়ে গেলাম, খা। কি খাবি? ও বাদাম বেশি পছন্দ জানো, এই দেখো। হ্যাঁ আঙুর খা, আঙুর খা বাবু, খা, আরও দেবো, হ্যাঁ খা সোনা। এই দেখো ফিল্টারের উপরে অনেকক্ষণ ধরে আছে।
আর এখন 10:30 বেজে গেছে। আর এবার আমি ঘর মোছামুছি করে নেবো। আর এই যে মুরগির বাচ্চাগুলো বের হয়ে চলে আসছে। আর এই দেখো মিটকু খাওয়ার পর ওর প্লেটটা কিন্তু নিচে পড়ে গেছে, আর মিঠুও নিচে নেমে এসছে ভয়ে। এই দেখো, আর ওকে দেখছে। এই যে মুরগির বাচ্চাগুলো বের হয়ে চলে এসছে, মিঠুকে দেখে মুরগির বাচ্চা বের হয়ে আসছে। আর মিঠু মুরগির বাচ্চাগুলোকে তাড়িয়ে, দেখো তাড়িয়ে ওকে নিয়ে যাচ্ছে। এই দেখো, ও ঘরের মধ্যে থাকতে দেবে না। আর এখন আমি যতটা পারবো ঘর মোছামুছি করে রাখছি। সকালবেলায় খুব তাড়াহুড়ো হয় বলে তো কতটা ঘর মুছবো না মুছবো বুঝে উঠতে পারি না। তো যেখানে রান্না করি খাওয়া দাওয়া করি সেটুকুটাই আমি মুছবো, খুব বেশি আমি মুছবো না, খুব ডাস্ট হয়ে আছে। আর এই যে মিঠুসোনাকে আমি বাদাম দিয়ে দিলাম, গোটা বাদাম মিঠুসোনা খেতে আমার খুব পছন্দ করে, তো ওকে একটু বাদাম দিয়ে দিয়েছি। আর এই বিছানা তোমরা দেখতে পাচ্ছ একেবারে ডাস্টে ভরেছিল, তো কোনো রকম করে বিছানাটা ঠিক করেছি। আর আজকে এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো পরিষ্কার করতে আমি পারিনি, অনেক কষ্ট। স্কুল থেকে এসেছি, তারপর কিছুটা এই পালং দুটোকে খালি পরিষ্কার করে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই কাজগুলো আজকে হয়ে গেছে। আন্ডারগ্রাউন্ডের যে কাজ ওয়ারিংয়ের, মোটামুটি এই কাজগুলো পাইপ বসানো হয়ে গেছে। আর চলো দেখো কী অবস্থা আমার বাড়িটা। আর মিটকুর আমার খুব অসুবিধা হচ্ছে জানো তো। এই যে এটা ছেলের রুমও কোনোরকম করে বিছানাটা ঠিক করেছে। এই ঘরে তো লাইট জ্বলছে না, লাইট বাল্ব খুলে রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও লাইটটা জ্বালছে, এই লাইটগুলো কালকে হয়তো ঝুলে যাবে। এই দেখতে পাচ্ছ, এটার কাজ এখনও হয়নি। আর তোমরা তো দেখলে সকালবেলায় আমি রান্না করেছিলাম রান্নাঘরে, আর তারপর এখন রান্নাঘরে লাইট নেই বলে আমি এখানে রুটিগুলো বানালাম। এই বারান্দার মধ্যে আবার গ্যাসকে তুলে নিয়ে এসেছি জানো। তো এইভাবে আমার রান্না বান্না চলছে, কখনো রান্নাঘরে কখনো আবার এখানে। তো যাই হোক, অনেক কষ্টের মধ্যে আছি, এইভাবে কাজগুলো করছি। আর এই যে মিঠু সোনা, মিঠু লেবু খাইয়েছিস? হ্যাঁ রে মিঠকু, লেবু খালি? হ্যাঁ মিঠকু আমার লেবু খাইয়েছিস না? মিঠু আজকে কিন্তু পুরো সময়টা যে রান্নাঘরে কাটিয়েছে। যতক্ষণ আমি স্কুলে ছিলাম ততক্ষণ পর্যন্ত মিঠু সোনা রান্নাঘরে কেটেছে, নাকি রে মিঠকু? খুব আনন্দ তোর বল? এই মিঠু তোর খুব আনন্দ? ঠোকাঠুকির আওয়াজে কিন্তু প্রথম খুব ভয় পেত, আজকে কিন্তু আর ভয় করেনি। আর এই যে মিঠু সোনার জন্য সেদিন আমি লেবু নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর এই যে মিঠু একটুখানি লেবুটা খাইয়েছে, একটা খেয়েছে। এই দেখো, দাঁড়াও, এই দেখো কিছুটা খেয়েছে। মিঠু খাবি না এবারে? বাকিটা ফ্রিজে রেখে দেবো। ও কিন্তু আমি যদি একটা একটা করে ওকে ছাড়িয়ে দিই না, তাহলে কিন্তু খেতে চায় না। ওর কিন্তু গোটা শুদ্ধ ফল খেতে মিঠু সোনা আমার বেশি পছন্দ করে, নাকি মিঠকু? ও মিঠকু বলে, আমার সোনা মিঠুলি, আমার চুনকা মিঠুলি। শোন না, এতক্ষণ ও এখানে কেন জানো? মোবাইল দেখছিল। এই দেখো এখন অফ হয়ে গেছে। মিঠু সোনা আমার মোবাইল দেখতে খুব, এই দেখো চলে এসছে। যা আগে দেখাই না, এই দেখো মোবাইলের উপরে বসে গেছে। আরে মিঠু মোবাইল দেখবি? মোবাইল মিঠকু কই চালাই নাই তো, কই চালাইছি দেখ তো। বুঝতে পেরে গেছে মিঠু, দেখছে।
এই দেখো কি করবে সোনা, চলো এই দেখো সোনা, আমার মিঠু সোনা কি দেখে গো, মোবাইল দেখে সোনা আমার। হ্যাঁ, আমার মিটকুচে না মোবাইল দেখে রে, ওরে কোনো দিকে ধ্যান না। আমি এখন সাউন্ড দিইনি, সাউন্ড যদি দিয়ে দিই না তাহলে দেখো মিঠু, আর মিঠু ওখান থেকে নড়বে না। তো বন্ধুরা, ভিডিওটি এবার আমি শেষ করব। তো তার আগে তোমাদের একটু আমি বলে দিচ্ছি, তোমরা যারা প্লিজ এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ লাইক করো, আর ভিডিওটাকে যারা কমেন্টস করনি প্লিজ ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টস করে আমাকে জানিয়ে দাও। আর যারা এখনও আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করোনি, যারা আজকে নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে, আর ভিডিওটাকে লাইক করতে ভুলবে না তোমরা কিন্তু। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।